হ্যাঁ খুব শিয়ানা হয়ে গেছে। কেমন লাগছে বন্ধুরা? তো হাটটা পাতার নিয়ম হলো 4 কোণ আছে করে। যখন আপনার কাছে একটা পাখি থাকবে, প্রচণ্ড গরম, যার কারণে খালি গায়ে আছি, কিছু মনে করবেন না। আর পাখিটা দেখুন, লাইভ প্রমাণ সহ আপনাদেরকে দেখাচ্ছি। এবং নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই একটা লাইক এবং একটা সাবস্ক্রাইবার করে দেবেন।